সুখবর সুখবর পবিত্র মাহে রমজানে আসন্ন ঈদের খুশিতে আরো বহুগুণ বাড়িয়ে দিতে আপনার জন্য এই কি বুঝছো তুই তুই একটা ভুল করলি তুই জানো তুই এই দেখ বুঝতে পারছি পয়সা দিই ওই মানে সব মেলাই মানে মার্কেট ওই কত করছে 1500 টাকা না 1500 টাকা বুঝাই দিই তিনটা ই পাইতি বুঝতে পারছি কই এইটা কিনলে রাজা কিনলে বোধ হয় এই বান্ধবী নাই তা অন্য তো আছে বুঝছ না তুই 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 পাই দিই তিনটা পাইতি টোটালি তিনটা কি যদি 5 ভাগ হচ্ছে কত বলছে তাহলে কি করতে বুঝে চালা চয়েস করতি একদম ঠিক কথা বলছো। জিন্সটা অথেন্টিক জিন্স খারাপ না ও আহে না